হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজ আমরা আবার ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজ এখানে 18 জুনের কারেন্ট অ্যাফেয়ার্স সম্পূর্ণভাবে আলোচনা করা হবে, তাই অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর রেগুলার এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলে যারা নতুন আছো এবং ফার্স্ট টাইম ভিজিট করেছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। শুরু করছি। কাকোভকা ড্যাম হুইচ ওয়াজ সিন ইন দ্য নিউজ ইজ লোকেটেড ইন হুইচ কান্ট্রি? এটি ইউক্রেনে অবস্থিত, আর এটা ইউক্রেন এবং রাশিয়াকে সেপারেট করেছে। এবং সাউথার্ন ইউক্রেনে অবস্থিত এই ড্যামটি রিসেন্টলি হয়েছিল যে আনলিসিং ফ্লাড অফ ওয়াটার অ্যাক্রস দ্য ওয়ার জোন। যুদ্ধক্ষেত্রে এই ড্যামটি নষ্ট হয়ে যাওয়ার জন্য তার জলটা বন্যার আকারে যুদ্ধক্ষেত্র পর্যন্ত পৌঁছে গিয়েছিল। আর এটা ইউক্রেন মিলিটারি এবং নাটো রাশিয়াকে দোষ দিচ্ছে এই ড্যামের ধ্বংসের জন্য বা নষ্ট হওয়ার কারণে, আর রাশিয়া ব্লেম দিচ্ছে ইউক্রেন। আর থাউজেন্ড অফ পিপল হ্যাভ বিন এভাকুয়েটেড ফ্রম লো লাইং এরিয়াস, যে ওই সমস্ত এলাকার লোকগুলোকে সেখান থেকে এভাকুয়েট করা হয়েছে এই ড্যামটি নষ্ট হয়ে যাওয়ার পর। কোশ্চেন নাম্বার 2, হুইচ সাইক্লোনিক স্টর্ম ডেভেলপড ওভার দ্য ইস্ট সেন্ট্রাল অ্যান্ড আরাবিয়ান সি? ইস্ট সেন্ট্রাল এবং আরাবিয়ান সিতে যে সাইক্লোনটি উৎপন্ন হয়েছে সেটার নাম হচ্ছে বিপর্যয়। এটার স্পিড হচ্ছে 115 থেকে 125 কিলোমিটার পার আওয়ার এবং সেটা সর্বোচ্চ হয়েছিল 140 কিলোমিটার পার আওয়ার। তাহলে এটার ভয়াবহতা নিশ্চয়ই বুঝতে পারছো। আর এটাতে প্রভাবিত হয়েছে নর্থ ইন্ডিয়ান বিভিন্ন স্টেটগুলো যেগুলো রয়েছে, গুজরাট, রাজস্থান, আর এছাড়া পাকিস্তানেরও কিছু অংশ এটা দ্বারা প্রভাবিত হয়েছে। আর এটা হচ্ছে গত 3 সপ্তাহের মধ্যে এটা সেকেন্ড হাইয়েস্ট সাইক্লোন হচ্ছে এবং তীব্র সাইক্লোন হচ্ছে ওই এলাকায়। আর যেটার আগেরটার নাম ছিল মোচা, আর এবার এটা হচ্ছে সেটার নাম বিপর্যয়। তাহলে সেটাতে ভালোভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, মানে প্রচুর ক্ষতি হয়েছে এই সাইক্লোনে, কিন্তু খুবই ভয়াবহ আকার নিয়েছে, সেটা তোমরা নিউজে অবশ্যই দেখেছো। কোশ্চেন নাম্বার 3, হুইচ স্টেট রোড ট্রান্সপোর্ট কর্পোরেশন হ্যাজ বিন কনফার্ড উইথ হুইচ ইউআইটিপি অ্যাওয়ার্ড? তাহলে কোন স্টেটের রোড ট্রান্সপোর্ট কর্পোরেশন ইউআইটিপি অ্যাওয়ার্ডটি এখানে দিয়েছে? সেটা দেওয়া হয়েছে যে স্টেটের তরফ থেকে, সেটা হচ্ছে কেরালা। কেরালার যে রোড ট্রান্সপোর্ট এবং কর্পোরেশন রয়েছে সে ইউআইটিপি অ্যাওয়ার্ডটি দেওয়ার কথা ঘোষণা করেছে, যেটার নাম হচ্ছে ইউনিয়ন ইন্টারন্যাশনাল ডেস ট্রান্সপোর্ট পাবলিকস অ্যাওয়ার্ড। আর এটা দেওয়ার কারণ হচ্ছে সাস্টেনেবল আরবান মোবিলিটি। ইট ওয়াজ এস্টাবলিশড ইন 1885, যেটা প্রথম স্থাপনা করা হয়েছিল বা এই অ্যাওয়ার্ডটি দেওয়া শুরু হয়েছিল কেরালা গভর্নমেন্টের তরফ থেকে। কোশ্চেন নাম্বার 4, ইসরো অ্যালং উইথ হুইচ কান্ট্রি হোস্টেড দ্য ইন্টারন্যাশনাল কনফারেন্স অন স্পেসক্রাফট মিশন অপারেশন? তাহলে স্পেসক্রাফট মিশন অপারেশনটি ইসরোর তরফ থেকে লঞ্চ করা হয়েছে এবং এটা কোন দেশে এটা হোস্ট হয়েছে বা ইন্টারন্যাশনালি এটা কোন দেশে কনফারেন্সটি আয়োজন করা হয়েছে? সেই দেশটি হচ্ছে এখানে ইটালিতে এটা হোস্ট করা হয়েছিল। আর এই কনফারেন্সের যে এম ছিল টু ফ্যাসিলিটেট ডিসকাশন অ্যামাং স্পেস এজেন্সিস, ইন্ডাস্ট্রি পার্টনার্স, স্টার্টআপস অ্যান্ড অ্যাকাডেমিয়া রিগার্ডিং অ্যাডভান্সমেন্ট ইন স্পেস মিশন অপারেশনস অ্যান্ড গ্রাউন্ড সেগমেন্ট অটোমেশন। তাহলে এই সমস্ত দিকগুলোকে আরও বেশি করে উন্নত করার জন্য করাই ছিল এটার এম, যেটা ইটালিতে আয়োজন করা হয়েছিল। কোশ্চেন নাম্বার 5, হুইচ স্টেট ইউটি কনফার্ড দ্য গ্রিন ক্যাম্পেইন অ্যাওয়ার্ড 2022? এই গ্রিন ক্যাম্পেইন অ্যাওয়ার্ড 2022টা তামিলনাড়ু সরকারের পক্ষ থেকে রিসেন্টলি দেওয়া হয়েছে। এখানে ইন্ডিভিজুয়াল বা এডুকেশনাল ইনস্টিটিউশনগুলোকে বা বিজনেসম্যান যারা রয়েছে, যারা এনভায়রনমেন্টাল প্রিজার্ভেশনটাকে এখানে অ্যাডাপ্ট করেছে এবং তারা সিঙ্গেল ইউজ প্লাস্টিকের ব্যবহারটাকে বন্ধ করেছে, তাদেরকে এই অ্যাওয়ার্ডটি দেওয়া হয়েছে। আর এখানে রেকগনিশন করা হয়েছে যে এক্সেলেন্ট কন্ট্রিবিউশন টুয়ার্ড প্রোটেকশন অফ এনভায়রনমেন্ট বাই দ্য ডিস্ট্রিক্ট কালেক্টর ডিউরিং দ্য ফাইন্যান্সিয়াল ইয়ার 2022-23। এই পিরিয়ডের মধ্যে যারা এইসব পরিবেশ সচেতন কাজগুলো করেছে তাদেরকে এটা অ্যাওয়ার্ডটা দেওয়ার কথা ঘোষণা করেছে। কোশ্চেন নাম্বার 6, অ্যাজ পার দ্য ইন্ডিয়া র্যাঙ্কিংস 2023, হুইচ ইনস্টিটিউশন রিটেন্ড ইটস ফার্স্ট পজিশন ইন দ্য ওভারঅল ক্যাটাগরি? তাহলে 2023 সালের র্যাঙ্কিং হিসাবে কোন ক্যাটাগরিতে কোন ইনস্টিটিউশনটা সবথেকে টপে রয়েছে? সেটা ইন্ডিয়ান র্যাঙ্কিং 2023তে, যেটা মিনিস্ট্রি অফ স্টেট ফর এডুকেশন অ্যান্ড এক্সটার্নাল অ্যাফেয়ার্সের তরফ থেকে পাবলিশ করা হয়েছে। আর এটাতে ন্যাশনাল ইনস্টিটিউশনাল র্যাঙ্কিং ফ্রেমওয়ার্কের তরফ থেকে এটা আনা হয়েছিল। আর এটাতে সবথেকে যে ওভারঅল র্যাঙ্কিং করেছে যে সংস্থাটি, সেটা হচ্ছে আইআইটি মাদ্রাস। এটা ওভারঅল র্যাঙ্কিংয়ে রয়েছে। আর দীর্ঘ 8 বছর ধরে কনজিকিউটিভ 8 বছর ধরে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের তরফ থেকেও আইআইটি মাদ্রাস টপে রয়েছে। কোশ্চেন নাম্বার 7, হোয়াট ইজ দ্য নেম অফ দ্য পোর্টাল লঞ্চড ফর মনিটরিং দ্য ইমপ্লিমেন্টেশন অফ সেন্ট্রালি স্পন্সার্ড স্কিম অফ জাস্টিস মিনিস্ট্রি? তাহলে
যে সেন্ট্রাল স্পন্সর করেছে এখানে জাস্টিস মিনিস্ট্রির পক্ষ থেকে যে পোর্টালটি, সেটা হচ্ছে ন্যায় বিকাশ পোর্টাল। আর এটার মাধ্যমে প্রোভাইড করা হবে ইনফরমেশন রিগার্ডিং দ্য ফান্ডিং, কীরকম ফান্ডিং আসছে সেটা সম্পর্কে এখানে জানা যাবে। এছাড়াও ডকুমেন্টেশন, প্রজেক্ট মনিটরিং অ্যান্ড অ্যাপ্রুভাল অফ দিস স্কিম। আর এই ডিপার্টমেন্টটা ইমপ্লিমেন্টেশন হয়েছে সেন্ট্রালি স্পন্সার্ড স্কিম ফর ডেভেলপমেন্ট অফ ইনফ্রাস্ট্রাকচার ফ্যাসিলিটিস ফর ডিস্ট্রিক্ট অ্যান্ড সাব অডিশনাল জুডিশিয়ারি, যেটা 1993 থেকে 94 সাল থেকে এটা শুরু হয়েছে। এই সমস্ত ডিস্ট্রিক্ট সাবঅর্ডিনেট জুডিশিয়ারিকেও এখানে রক্ষণাবেক্ষণ করবে এবং তার সমস্ত ফান্ডিংগুলো দেখবে। কোশ্চেন নাম্বার 8, ইন্ডিয়াস ফার্স্ট ইন্টারন্যাশনাল ক্রুজ ভেসেল ওয়াজ ফ্ল্যাগড অফ রিসেন্টলি টু হুইচ কান্ট্রি? তো ভারতবর্ষের প্রথম যে ক্রুজ ভেসেলটি সেটা ভারত থেকে শ্রীলঙ্কা পর্যন্ত লঞ্চ করা হয়েছে। আর এখানে ভারতের যেটা ক্রুজ ট্যুরিজম টার্মিনাল চেন্নাইয়ে অবস্থিত রয়েছে সেখান থেকে এটা যাত্রা শুরু করবে। আর শ্রীলঙ্কা, ত্রিকোণমেল, হাম্বানটোটা এবং জাফিনা এই 3টি পোর্টকে কানেক্টও করবে। আর এর ক্যাপাসিটি হচ্ছে 3000 প্যাসেঞ্জার, অর্থাৎ এই যে ক্রুজ ভেসেলটি আছে বা এমপ্রেস ক্রুজ হ্যাজ এ ক্যাপাসিটি টু অ্যাকোমোডেট 3000 প্যাসেঞ্জার্স, অর্থাৎ 3000 প্যাসেঞ্জারকে এই ক্রুজ ভেসেলটি নিয়ে যেতে পারবে। আর যেটা ভারতের চেন্নাই থেকে শ্রীলঙ্কা পর্যন্ত যাত্রাটা করবে, মানে ওই রুটটা তৈরি করা হয়েছে। কোশ্চেন নাম্বার 9, হুইচ ইনস্টিটিউশন হ্যাজ লঞ্চ দ্য আন্তর্দৃষ্টি ড্যাশবোর্ড? তাহলে অন্তর্দৃষ্টি ড্যাশবোর্ডটি লঞ্চ করেছে আরবিআই। আরবিআইয়ের বর্তমান গভর্নর হচ্ছেন শক্তিকান্ত দাস। তিনি এই যে অন্তর্দৃষ্টি ফাইন্যান্সিয়াল ইনক্লুশন ড্যাশবোর্ডটি লঞ্চ করেছেন। আর এটার মাধ্যমে প্রোভাইড করা হবে ইনসাইটস রিকোয়ার্ড টু অ্যাসেস দ্য অ্যান্ড মনিটর দ্য প্রোগ্রেস অফ ফাইন্যান্সিয়াল ইনক্লুশন বাই ক্যাপচারিং রেলেভেন্ট প্যারামিটার্স, অর্থাৎ বিভিন্ন প্যারামিটারগুলোর পক্ষ থেকে বা বিভিন্ন প্যারামিটারগুলোকে এখানে ভ্যারিফাই করা হবে এবং বিভিন্ন ফাইন্যান্সিয়াল ইনক্লুশনগুলোকে এখানে ক্যাপচার করা হবে এই ইনসাইটটির মাধ্যমে। সেই জন্য নিয়ে আসা হয়েছে অন্তর্দৃষ্টি ড্যাশবোর্ড আরবিআইয়ের পক্ষ থেকে। কোশ্চেন নাম্বার 10, হুইচ কান্ট্রি হোস্টেড দ্য 6th এডিশন অফ এক্সারসাইজ একাথা? তাহলে একাথা এটার 6th এডিশন এটা অনুষ্ঠিত হয়েছে। আর যেটা ভারত এবং মালদ্বীপের মধ্যে এই এক্সারসাইজটি কন্ডাক্ট করা হয়েছিল। অল্টারনেটিভলি 1 বছর ভারতে হয়, 1 বছর মালদ্বীপে হয়। তাহলে এখানে এটার দেখো 5th এডিশনটা হয়েছিল মালদ্বীপে আর 6th এডিশনটা হলো ভারতে। তাহলে এটা ইন্ডিয়ান নেভি করে এবং ডাইভার্স অ্যান্ড ম্যারিন কমান্ডোস অ্যান্ড মালদ্বীপ ন্যাশনাল ডিফেন্স ফোর্স এই বাইল্যাটারাল এক্সারসাইজটি কন্ডাক্ট করেছে। এখানে বুস্ট করা হবে ইন্টারপোর্টেবিলিটি ইন ডাইভিং অ্যান্ড স্পেশাল অপারেশন। তাহলে এটা এবছর ভারতে হয়েছে 6th এডিশনটা, আর 5th এডিশনটা হয়েছিল মালদ্বীপে। তাহলে আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করো। থ্যাঙ্কস ফর ওয়াচিং, গুড বাই অ্যান্ড সি ইউ নেক্সট ভিডিও উইথ নেক্সট টপিক।